শরীয়তপুরে পদ্মার পানি বিপদসীমা ৩৬ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ভাঙনে বিলীন হয়েছে জাজিরার কয়েকশো স্থাপনা। এদিকে সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে বাড়ছে যমুনা নদীর পানি। এতে পানিবন্দী দিন কাটাচ্ছেন নিম্নাঞ্চল ও চরাঞ্চলের হাজারো মানুষ। রোপা আমন সহ ফসলি জমি পানিতে ডুবে থাকায় দুশ্চিন্তায় দিন কাটছে কৃষকদের। অন্যদিকে পাহাড়ি ঢলে ফেনীতে মুহুরী নদীর বাঁধ ভেঙে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা। পদ্মা নদীর পানি বিপদসীমার ৩৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে শরীয়তপুরে। এরই মধ্যে জাজিরা ও নড়িয়া উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভাঙনে জাজিরার ৬টি গ্রামের বিভিন্ন স্থাপনা বিলীন হয়েছে। ওই দূরবন্ধ নদী আসলে এটি সব এই রাত্রের মধ্যে ভাঙিয়ে নিয়ে গেছে। রাত্রে ঘর সরাইছে, সকালে বিটাহাটি সব নিয়ে গেছে। জায়গা জমি আমাদের ৫ কানি জমি ফসল লেগে গেছে। এবার আমার ৫ কানি জমি ধান লেগে গেছে। হ্যান্ডা কমে গেছে, কৃষকের ১০০ কানি জমি বানছে। এবার একদিনে মনে করেন যে ৫০ নল ৬০ নল ভাঙ্গা লাগে, তোর নিয়ে হাতে পারি না। পূর্ব আর পশ্চিমের দিকে যেমন লোক অন্তপক্ষে ৬ মাইল জায়গা ভাঙছে। পদ্মার পানি কিছুটা কমে ফরিদপুরে বিপদসীমার ৪৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে এখনও পানিতে ডুবে আছে ৫০টি গ্রাম। মধুমতি নদীর ভাঙনে আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। আধা ঘন্টার ভিতরে ২-৩ পাখি জমি নিয়ে চলে গেল। বাড়ি ঘর একেবারে খালি বড় ঘরের কটা মাছ সাবানা সরাই এনেছি, ছেলে মেয়ে নিয়ে। তাই কুষ্টিয়ার দৌলতপুরে ৫০,০০০ মানুষ এখনও পানিবন্দী। নদীর তীরে ভাঙনে আতঙ্কে দিশেহারা মানুষ। সিরাজগঞ্জে পানিবন্দী আছে যমুনার তীরবর্তী চরাঞ্চল ও নিম্নাঞ্চলের ৩০,০০০ মানুষ। টাঙ্গাইলে নদ নদীর পানি বাড়তে থাকায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। নদ নদীর পানি বাড়ছে কুড়িগ্রাম, লালমনিরহাটে। পানিতে ডুবে আছে রোপা, আমন সবজি সহ নানা ধরনের ফসল। বিভিন্ন স্থানে ভাঙনে ভিটেমাটি হারাচ্ছে মানুষ। বাড়ি ভাঙছে, নদীতে সব পড়ে গেছে, আমার থাকার কোনো অস্ত্র নাই। বাড়ি ঘর সব ফুলে ভাসি যাইতেছে। এদিকে ফেনীর ফুলগাজীতে মুহুরী নদীর বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। নাদিরা সুলতানা, RTV।